নেমেছিল ঝড়ো ঝড়ো বৃষ্টি, সাথে দমকা হাওয়া। রাস্তার ধারে কাদার মধ্যে কুড়িয়ে পড়ে থাকা ছোট্ট ছানাকে দেখে কলিজাটা মোচড় দিয়ে উঠছিল। নিথর শরীরটা কাঁপছিল শীতে। তুলে নিয়ে এসেছিলাম বাড়িতে, নাম দিয়েছিলাম ওর। নিজের সন্তানের মতো আগলে রেখেছিলাম। পরম মমতায় দুধ খাওয়ানো, নরম বিছানায় শোয়ানো আর অঢেল ভালোবাসায় ও বড় হয়ে উঠল। এভাবে কেটে গেল কয়েকটা বছর। ছোট্ট সেই ছানা এখন বেশ তেজস্বী, কিন্তু হঠাৎ একদিন সে অবলীলায় আমাকে বলে বসলো, তুমি আগের মতো আমাকে ভালোবাসো না। তোমার এই যত্ন এখন আমার কাছে খাঁচার মতো মনে হয়। আমি তোমার কাছে থাকতে চাই না, আমাকে মুক্তি দাও। কথাটা শুনে বুকটা এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেছিল। যাকে জীবন দিয়ে আগলে রাখলাম সেই কিনা বলেছে আমি তাকে ভালোবাসি না। আমি বেশ কিছুক্ষণ নীরব হয়ে ওর চোখের দিকে তাকিয়ে রইলাম। তারপর দীর্ঘশ্বাস ফেলে শান্ত গলায় বললাম, ঠিক আছে, আজ থেকে তুই মুক্ত। তোর যেখানে খুশি তুই যেতে পারিস। এরপর বেশ কিছুদিন পার হয়ে গেছে। ঘরের কোণাটা ফাঁকা, মনটাও বেশ ভারাক্রান্ত। হঠাৎ একদিন রাস্তার পাশে হাঁটার সময় চোখে পড়ল এক বীভৎস দৃশ্য। ড্রেনের পাশে সেই চেনা কুকুরছানা দাঁড়িয়ে আছে, কিন্তু সেই জৌলুস আর নেই। শরীরে ঘা, কঙ্কালসার চেহারা। দেখলাম ক্ষুধার জ্বালায় রাস্তার পাশে আবর্জনা আর পচা নোংরা গু খাচ্ছে। আমি থমকে দাঁড়ালাম। ও আমাকে দেখলো, কিন্তু ওর চোখে তখন মুক্তির কোনো আনন্দ ছিল না, ছিল একরাশ ঘৃণা আর অসীম লজ্জা। ও সেই দিন তথাকথিত মুক্তির লোভে সেই আশ্রয় আর ভালোবাসা বিসর্জন দিয়েছিল, যা ওকে মর্যাদা দিয়েছিল। আজ ও মুক্ত ঠিকই, কিন্তু সেই মুক্তির স্বাদ এতটাই তিতকটু যে ওকে আবার সেই রাস্তার নোংরাতেই ফিরে যেতে হয়েছে। আমি আর দাঁড়ালাম না। বুঝলাম সবাইকে ভালোবাসা হজম করার ক্ষমতা বিধাতা দেয় না। কেউ কেউ রাজপ্রাসাদের চেয়ে নর্দমার ড্রেনেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।